হ্যালো ভিউয়ার্স, স্বাগত এদের সনি ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বিশেষ করে সনি মিররলেস ক্যামেরার একটি লেন্স আপনাদের সামনে আনবক্সিং করব এবং এই লেন্সের ফিচার নিয়ে এ টু জেড ধারণা দিব। যারা নতুন লেন্স কিনতে যাচ্ছেন, এই লেন্সটি কেন কিনবেন, কী জন্য কেনা উচিত, সব কিছু ধারণা আজকের ভিডিওতে ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন প্রথমে লেন্সটি আপনাদের সামনে নিয়ে আসি। এই সেই লেন্স, দেখতেই পাচ্ছেন লেন্সটি। এটা একটি সনির জি মাস্টার সিরিজের 24mm 1.4 GM লেন্স। আর এটা কিন্তু সনির একদম ফ্ল্যাগশিপ লেভেলের লেন্স। মানে ফ্ল্যাগশিপ বলতে সনির দুইটা ক্যাটাগরি লেন্স পাওয়া যায়, একটা সনি অনলি আর একটা সনির জি মাস্টার। এবং জি মাস্টার সিরিজগুলো একদম ফ্ল্যাগশিপ এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়। তো প্রথমে প্রোডাক্টটা আনবক্সিং করবো এবং জি মাস্টারের 24mm বক্সে কী কী থাকে প্রথমে এটার ধারণা করব। তাহলে চলুন প্রোডাক্টটা আনবক্সিং করা যাক। আমি ক্যামেরাটি পাশে রাখলাম। প্রথমে যে প্যাকেটটা দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেট এবং প্যাকেটটি খুবই সুন্দরভাবে একদম হলোগ্রাম, লোগো সব কিছু ভালোভাবে দেওয়া, বারকোড সব কিছু দেওয়া এবং কোথায় থেকে ইম্পোর্ট হয়েছে সব কিছু বিস্তারিত দেওয়া। তো প্যাকেট সম্পর্কে কথা না বলে প্রথমে লেন্সটা আনবক্সিং করবো। প্রথমে প্যাকেটটা আমি খুলবো। প্যাকেটটি খুলে প্যাকেটের মধ্যে সবার আগে দেখতে পারবো ইউজার মেনু। মানে আপনি এই লেন্সটা কীভাবে ইউজ করবেন সব কিছু এ টু জেড ধারণা দেওয়া আছে। বিশেষ করে ইউজার মেনু যে কোনো প্রোডাক্টের, ইলেকট্রনিক্স প্রোডাক্ট হোক, ক্যামেরা হোক, যে কোনো গেজেটের যে ইউজার মেনু সবাই সচরাচর পড়ে না, কিন্তু আমি রিকমেন্ড করবো আপনারা পড়ে নেবেন, তাহলে এবং ভালো ধারণা পেয়ে যাবেন এই লেন্সটি কীভাবে ইউজ করতে হয়। তারপরে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা প্যাকিং করা বক্সের মধ্যে লেন্সটি। দেখতেই পাচ্ছেন ব্যাগটার কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা একটা সনি ব্র্যান্ডিং করা এবং ব্যাগটা পাউচটা কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। এরপরে আরও একটা জিনিস আছে, এই পাউচটি ঘাড়ে নেওয়ার মতো একটা স্ট্রিপ দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন স্ট্রিপটে দেওয়া আছে। তো আমি সাইডে রাখবো, বক্সটাও একটু সাইডে রাখবো। লেন্সটি একদম প্রিমিয়াম কোয়ালিটির ফিল দিচ্ছে, আমি লেন্সটা ওপেন করেই বুঝতে পারছি। এবং লেন্সটা আমি খুললাম, লেন্সটি খোলার পর দেখতে পাবেন কী সুন্দর প্যাকেটিং করে এবং প্যাকেটিংটা খোলার সিস্টেমটাও অন্যরকম। মানে সবার থেকে দেখেই বোঝা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো ব্র্যান্ডের এবং খুব বিশেষ করে রিচ ব্র্যান্ডের একটা লেন্স। এরপরে সুন্দর করে প্যাকেটিং করা আছে লেন্সটি, আমি দেখাবো যেন আঘাত না পায়। এটা যখন কোম্পানি প্যাকেট করে তখন এটা দেয়। এটা সাধারণত নতুন যেসব ইলেকট্রনিক্স পণ্য বা যেটাই কেন না কেন এটা থেকে যায়। এরপরে ব্যাগটাও সাইডে রাখবো। এবার লেন্সটি নিয়ে কথা বলি। লেন্সটি দেখতেই পাচ্ছেন, লেন্সটা অত্যন্ত ছোটো। এটা কিন্তু 24mm। লেন্সের সাথে কী কী পাবেন সবার আগে একটা কথা বলি। প্রথমে লেন্স ক্যাপটি পেয়ে যাবেন। এরপর সুন্দর জি মাস্টার ব্র্যান্ডেরই একটা সনি ব্র্যান্ডেরই হুড পেয়ে যাবেন। এরপর নিচের যে হুডটা আছে এই হুডটা। আর এটা কিন্তু মাউন্টের লেন্স। মাউন্টের লেন্স বলতে সনির যেসব ক্যামেরা মাউন্ট আছে, যেমন সনি A7 III, তারপর A7C, A7 IV, A7R4, RV, এসব লেন্সে এটা মাউন্টের সনির যেসব মাউন্টের ক্যামেরা আছে মোটামুটি সব ক্যামেরাতেই এটা কম্প্যাক্টেবল। এবং কিন্তু এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড একটা লেন্স। আর এই লেন্সের সবার আগে একটা কথা বলি, কী কী আছে সেটাতে বলি। প্রথমে একটা ক্লিক সুইচ দেওয়া আছে, তারপর একটা কাস্টম বাটন দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন কাস্টম বাটন দেওয়া আছে। এরপর এটা কিন্তু অটো ফোকাস, মিনিমাল ফোকাস দুইটাই করা যায়, তার জন্য সুইচ দেওয়া আছে, এই সুইচটা দেওয়া আছে। এরপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ম্যানুয়ালি ফোকাস করার জন্য ফোকাস রিং। এরপরে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে A16 element 8, মানে এটা হচ্ছে অ্যাপেচার রিং। মানে অ্যাপেচার আপনি ম্যানুয়ালি মানে ক্যামেরাতে আপনি কন্ট্রোল না করে যদি চান লেন্সে কন্ট্রোল করবেন, সেটারও একটা দেয়া আছে, রিং দেওয়া আছে। এটা অ্যাপেচার রিং। এটাতে অটোতেও রাখা যায় এবং ম্যানুয়ালিও আপনি F1.4 থেকে 2.8, 4, 5.6 এটা ম্যানুয়ালি আপনার অ্যাপেচারটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা দেয়া থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন এই রিংটা যেন একটু সাউন্ড করে, মানে মিলে একটার থেকে একটা অ্যাপারচার যাওয়ার পর যদি একটু টিকটিক শব্দ হয়, যে জন্য একটা ক্লিক সুইচ দেওয়া আছে। এটা যদি অন থাকে তাহলে মোটামুটি এদের সাউন্ডটা করবে। আর যদি এটা অফ থাকে তাহলে স্মুথলি কেন দেওয়া আছে, যারা বিশেষ করে ভিডিওগ্রাফি করবেন, সিনেমাটোগ্রাফি করবেন বা নাটকের শুটিং করবেন, তারা এই লেন্সটা কিনতে পারেন। এটা অ্যাপারচার কিন্তু অটোমেটিকলি আপনারা ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ডটা যদি চান ব্লার ছাড়া ভিডিও করবেন তখন এটাতে কন্ট্রোল করতে পারবেন। আর এই লেন্সটি কিন্তু মূলত ওয়াইড রেঞ্জের প্রাইম একটা লেন্স। এটা কিন্তু মূলত ওয়াইড, দেখতেই পাচ্ছেন উপরে গ্লাসটি উত্তল এবং এটা ওয়াইড সিরিজের লেন্স। এরপরে এর ফিল্টার সাইজ নিয়ে কথা বলবো। এটা কিন্তু 67mm এর একটা ফিল্টার ইউজ করতে পারবেন। আর আপনারা যদি জি মাস্টার কেন, যে কোনো ব্র্যান্ডের সিগমা হোক, সনির নর্মাল যে লেন্স আছে সেটা হোক, বা ভিল্ডোরেক্স হোক, সামিও হোক, যে লেন্সটা কেনেন না কেন, আপনারা অবশ্যই যদি ফিল্টার ইউজ করেন খুব ভালো ব্র্যান্ডের ফিল্টার ইউজ করবেন। এই ক্ষেত্রে আমি রিকমেন্ড করব আপনার বাংলাদেশ থেকে যারা কিনবেন বা ইন্ডিয়াতে যারা কিনবেন তারা KNF আনসিন, এই ব্র্যান্ডের KNF সিরিজের যে লেন্স আছে কম্প্যাক্ট, KNF কম্প্যাক্ট এই সিরিজের যে
যে ইউভি ফিল্টার আছে বা ভেরিয়েবল এনডি ফিল্টার আছে, এই এনডি ফিল্টারগুলো ইউজ করবেন, খুবই ভালো। আপনি লেন্স কিনছেন অনেক দামি, এনডি ফিল্টার কিনছেন 200-400 টাকা দামের, রেজাল্ট কিন্তু ভালো পাবেন না। অবশ্যই যদি লেন্স দামি কিনেন অবশ্যই এনডি ফিল্টারটা খুবই ভালো ব্র্যান্ডের কিনবেন। অনেক ভালো ভালো জাইসের আছে, কেএনএফ কন্ট্যাক্টের আছে, মানে অনেক কয়টা ব্র্যান্ড আছে মোটামুটি খুব ভালো এবং খুব ভালো মানের আপনার ফিল্টার নেওয়ার চেষ্টা করবেন। এরপরে এর ফিচার নিয়ে কথা বলবো। ফিচার নিয়ে কথা বলার আগে সবার আগে এটার হুডটা আছে, এই হুডের দেখবেন একটা সুইচ আছে, এই সুইচটা দিয়ে আপনারা সুন্দরভাবে হুডটা লাগাইতে পারবেন। আর হুডটা লাগাইলেই কিন্তু লেন্সটা অনেকটাই সুন্দর দেখাবে। আর দেখতেই পাচ্ছেন, আর এটাতে ক্লিক দিয়ে আপনারা লেন্সটার হুডটা খুলতে পারেন। মূলত এইভাবে লেন্সটা হুড লাগান। আর এটার এখন ফিচার নিয়ে কথা বলবো। এটা সবার আগে বলি, এটার ওজনের দিক থেকে খুবই হালকা, মাত্র 445 গ্রাম এটার ওজন। আর এটাতে আর কী আছে সব কিছু আমি বলতেছি আপনাদের। এটাতে আপনারা ডায়ামিটার পেয়ে যাবেন 67 mm এর যে ফ্রেম মানে ফিল্টার সাইজ, এটা পেয়ে যাবেন, এটা তো আগেই বললাম। এরপরে এটার অ্যাপাচার ব্লেড, এটা কিন্তু 1.4 অ্যাপাচারের লেন্স, মোটামুটি অনেক লো লাইটে পারফরমেন্স ভালো পাবেন, খুব দ্রুত ফোকাস করবে 1.4 এবং খুব অল্প আলোতে খুব ভালো সুন্দর ন্যাচারাল লাইটেও ছবি ভালো তুলতে পারবেন বা ফ্ল্যাশ লাইটেও ভালো ছবি তুলতে পারবেন। আর এটা কিন্তু অ্যাপাচার ব্লেড মোট একটা নয়, দুইটা নয়, 9টা নয়, 10টা নয়, 11টা অ্যাপাচার ব্লেড। 11টা হওয়ার কারণে খুবই সুন্দর স্মুথ ব্যাকগ্রাউন্ড ব্লার বা বকিটা পেয়ে যাবেন, যেটা অনেকটা সুন্দর লাগবে দেখায়। বিশেষ করে আমি বলবো সাইডে ছবি দেখাচ্ছি বা আপনার স্ক্রিনের ছবি দেখাচ্ছি, ড্রিম ওয়েভার হোক, ড্রিম ওয়েভার যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রুপ ছবিগুলো বা ওয়াইড ছবিগুলো, এরপরে চিত্রকল্পের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো, এবং আরও কিছু পপুলার ওয়েডিং ফটোগ্রাফার আছে বিশেষ করে, তারা এই লেন্সটা খুবই ভালো মানের ভালো হিসেবে ইউজ করে। এবং আমি জানি যে এই লেন্সটা খুবই কম্প্যাক্ট এবং খুবই ভালো সাইজ আর ওজনেও হালকা। আর এই লেন্সটা কিন্তু আপনারা FX3, FX6 বা FX30 এসব ক্যামেরাতে মানে ই মাউন্ট সিস্টেম এসব লেন্স ক্যামেরাতে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর মোটামুটি খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু জি মাস্টার সিরিজ বলতে ফ্ল্যাগশিপ সিরিজ। আর সনির এই লেন্সটাতে কিন্তু DDHSM অপটিমাইজড একটা লেন্স, এটাতে মূলত খুব সাইলেন্ট, প্রিসাইজ এবং ফাস্ট ফোকাস পাবেন এবং এমন টেকনোলজি ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু পুরোপুরি মেটালের একটা লেন্স, মোটামুটি এই মেটালের হওয়ার কারণেও খুব সুন্দর। আর এটার যে ব্র্যান্ডিংটা আছে দেখতে পাচ্ছেন, জি মাস্টার ব্র্যান্ডিং করা আছে, EF 1.4 24 GM যে ফোকাল লিঙ্ক সেটা ফাইন করে ব্র্যান্ডিং করা আছে, তারপর সনি ব্র্যান্ডিংটা করা আছে। এবং এটা কিন্তু খুব ফ্ল্যাগশিপ সিরিজের একটা লেন্স। আরেকটা কথা বলবো, সবচেয়ে ভালো কথা, সনির জি মাস্টার সিরিজের যে লেন্সগুলো আছে এটা খুবই শার্প। আর এটার ফোকাল লিঙ্ক মানে ফোকাস করার ক্ষমতাটা 24 mm মানে 0.79 ফিট, খুব ক্লোজলি ফোকাস করতে পারবেন। মানে বিশেষ করে আপনারা যারা ফুড ফটোগ্রাফি করেন, স্ট্রিট ফটোগ্রাফি করেন, এবং 24 mm 1.4 হওয়ার সাথে লো লাইটে ভালো পারফরমেন্স দেয়, যারা বিশেষ করে ব্লগ ভিডিও তৈরি করবেন, অনেক সময় ওয়াইড লেন্স লাগে। এটা কিন্তু ওয়াইড রেঞ্জের একটা প্রাইম লেন্স সাথে সাথে 1.4 এবং লো লাইটে পারফরমেন্স ভালো পাচ্ছেন। যারা বিশেষ করে ব্লগ ভিডিও করবেন বা ট্রাভেল ভিডিও করবেন, তারাও 24 mm কিনতে পারেন। আর বিশেষ করে স্ট্রিট ফটোগ্রাফি যারা করবেন, ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি যারা করবেন, গ্রুপ মানে বড় গ্রুপ ছবি যারা তুলবেন, তারা বেশিরভাগ 24 mm রিকমেন্ড করব। এবং 24 mm যদি সনির যদি প্রিমিয়াম কোয়ালিটির লেন্স আন, তার জি মাস্টারের বিকল্প কোনো লেন্স হতে পারে না। আর 24 mm 1.4 GM যে লেন্সটি আছে, এটা কিন্তু 100 মেগাপিক্সেল সাপোর্টেড এবং এটাতে কিন্তু 8K পর্যন্ত ভিডিও করতে পারবেন। 8K ভিডিওতেও কোনো শার্প কম হবে না বা শার্প অত্যন্ত ক্লিয়ার ভিডিও পাবেন। বিশেষ করে যারা FX3 বা FX6 ইউজ করেন, নাটকের ভিডিও করবেন প্রফেশনাল মানের এবং প্রফেশনাল মানের অ্যাডের ভিডিও করবেন বা সিনেমাটোগ্রাফি করবেন, তারা এটা ইউজ করেন। বিশেষ করে ড্রিম ওয়েভার, চিত্রকল্পর যে তাদের যে ওয়েডিংয়ের যে কাজগুলো, যে প্রিমিয়াম কোয়ালিটির যে ওয়েডিংয়ের কাজগুলোর ভিডিও বা সিনে করে, তারাও এটাই কিন্তু 24 mm 1.4 GM জি সিরিজের যে লেন্সটি আছে, জি মাস্টার সিরিজের যে লেন্সটি আছে, এটা ইউজ করে। এরপরে বলবো কারা এটা কিনবেন। বিশেষ করে যারা ওয়েডিং ফটোগ্রাফি করবেন, ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি করবেন, স্ট্রিট ফটোগ্রাফি করবেন, আর্কিটেকচার ফটোগ্রাফি করবেন, তারা এটা 24 mm কিনতে পারেন। এটা মোটামুটি অনেক ভালো একটা ওয়াইড পাবেন এবং এটা ওয়াইড রেঞ্জের প্রাইম লেন্স 1.4 হওয়া সত্ত্বেও সবচেয়ে বিশেষ কারণ এটা লো লাইটে পারফরমেন্স খুবই ভালো মানের পাবেন। আর এটাতে কিন্তু যে মোটরটা ইউজ করা হয়েছে ফোকাস রিংয়ের, এটা খুবই সাইলেন্ট। আপনারা বিশেষ করে সনি ক্যামেরা যদি অন ক্যামেরা শর্টগান মাইক্রোফোন বা যে কোনো মাইক্রোফোন ইউজ করেন, এই লেন্সের কিন্তু যে যে সাউন্ডটা আছে এটা কখনোই আসবে না। এটা একদম পুরোলি সাইলেন্ট একটা লেন্স। বিশেষ করে সিনের ক্ষেত্রে, মুভি শ্যুটের ক্ষেত্রে বা আপনার স্টিল ফটোগ্রাফির ক্ষেত্রে, বিশেষ করে সাইলেন্টলি যারা স্টিল ফটোগ্রাফি বা মুভি শুটিং করতে চান, তারা এই লেন্সটি কিনতে পারেন। আর এটা কিন্তু সিনে ক্যামেরাগুলোতে হয়, মানে FX3, FX6 এসব ক্যামেরাতে হয়, মানে ই মাউন্টের যেসব ক্যামেরা আছে সব মোটামুটি সব রেঞ্জে হয়। তো আজকের ভিডিওতে বুঝতেই পারলেন আমি সনির জি মাস্টার 24 mm 1.4 GM যে
প্রিমিয়াম কোয়ালিটির লেন্স। এটা নিয়ে বিস্তারিত বললাম, আশা করি বুঝতে পেরেছেন। এবং আমি মোটামুটি 2টা ওয়েডিংয়ের কাজ করলাম, খুবই ভালো রেজাল্ট পেয়েছি দেখে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। এরপরে এটার সবচেয়ে ব্যাড হ্যাবিট যেটা আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা হচ্ছে এটার প্রাইসটা কিন্তু খুবই হাই। এটা 1,15,000 টাকা বর্তমান প্রাইস শুধু এই লেন্সটার। তাই 1,15,000 টাকা এই লেন্স অনেকে হয়তো বা বৃথা বলবে, কিন্তু যদি লং টাইম চালাবেন, টেকসই লেন্স চাবেন, খুব ভালো কোয়ালিটির চাবেন, কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করবেন না, তারা এই লেন্সটাই অবশ্যই কিনবেন। আর যদি মনে করেন যে আমি এই ফোকাল লিঙ্কে কম দামের মধ্যে লেন্স কিনবো, তাহলে অবশ্যই থার্ড পার্টির যে কোনো একটা লেন্স কিনতেও পারেন। কিন্তু আমি বলবো যারা বিশেষ করে প্রফেশনাল কাজ করেন, আমার মতো ওয়েডিংয়ের কাজ করেন বা প্রফেশনাল লেভেলে ভালো কিছু করতে চান, সিনিয়র কাজ করতে চান, তারা 24mm জি মাস্টার এই লেন্সটা 100% কিনতে পারেন এবং খুবই রিকমেন্ড করবো। আর জি মাস্টার সিরিজ সম্পর্কে আমি নাই বলি, আপনারা গুগল করেও দেখতে পারেন বা ইউটিউবে আরও অনেক ভিডিও পাবেন। আমার চেয়েও ভালো যারা জানে তারাও হয়তো জি মাস্টার যে লেন্স, এটা মোটামুটি কেউ খারাপ বলেনি। আমি রিভিউ করেও দেখছি এবং নিজেও রিভিউ দিলাম এবং ইন হ্যান্ড আমি ইউজ করেও দেখছি, খুবই মজা পেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লেন্স সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি জানা থাকলে অবশ্যই উত্তর দিব। আর ক্যামেরা রিলেটেড, ফটোগ্রাফি রিলেটেড কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ বলে ভিডিও শেষ করছি।